হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা সনি ব্রাভিও 40 ইঞ্চি একটি স্মার্ট টিভি, যেটার নাকি সাউন্ড আছে, ছবি নাই, এটা হলো প্যানেলের সমস্যা। তো আমরা টিভিটাকে ওপেন করব। টিভিটাকে ওপেন করেছি, সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকেন, সমাধান হলে একটা ভিডিও প্লে করে দেখাবো। এটা হলো প্যানেলের সমস্যা। এই ধরনের সিমটম হলে আতঙ্কের কিছু নেই। আমরা চট্টগ্রাম এবং ঢাকা সিটি মধ্যে সম্পূর্ণ হোম সার্ভিস করে থাকি। যে কোনো প্যানেল আমরা বলি একবার রিপেয়ার হয়। তো আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি কাজের অংশটুকু তুলে ধরার চেষ্টা করি। টেকনিশিয়ান ভাইরা যদি মনোযোগ সহকারে দেখে তাহলে অবশ্যই বুঝবে যে আমি কি কাজ করেছি। আদারওয়াইজ অন্য কেউ না, অনলি টেকনিশিয়ান। তবে ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। আর যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমার দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব টেকনিশিয়ান ভাইদেরকে সহযোগিতা করার জন্য। আমি কাজ করেছি ইনশাল্লাহ আমার সমস্যাটি সমাধান হয়েছে। ইতিমধ্যে আমরা কনফার্ম হয়েছি যে আমাদের সমস্যাটি সমাধান হয়েছে। আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা আমাদের সাথে থাকেন। আমরা পুরো টিভিটাকে ক্লোজ করে একটা ভিডিও প্লে করে আমি আপনাদেরকে দেখাবো। ফেসবুকে যারা দেখেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান মতামতটুকু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এই হলো ছবি। এখন আর কোনো ধরনের সমস্যায় রইল না, একেবারে নিখুঁতভাবে কাজটি হয়েছে। তো আমরা একটা ভিডিও প্লে করি। এই ধরনের সিমটম হলে সেটা 40ই হোক, 32ই হোক, 55 হোক, একবার প্যানেলগুলো রিপেয়ার হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে একবার রিপেয়ার হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।